চায়নাতে চলা এমন কিছু ইউনিক ট্রেন যা পুরো দুনিয়াতে শুধুমাত্র চায়নাতেই চলে। নাম্বার 1, স্কাই ট্রেন, যেটা চায়নার উহান শহরে চলে, আর এই ট্রেনটি মাটিতে নয় বরং ঝুলন্ত অবস্থায় আকাশে চলে। নাম্বার 2তে রয়েছে চায়নার অটোনোমাস ট্রেন। এটাকে দুনিয়ার সবচেয়ে ছোট ট্রেন বলা হয় কারণ এটিতে মাত্র 2টি বগি রয়েছে। আবার এই ট্রেনকে ওয়ান ট্রেনও বলা হয়ে থাকে। নাম্বার 3-এ রয়েছে লাইট মোনোরেল ট্রেন, যেটা চায়নার চংকিং শহরে মানুষের মাথার উপর দিয়ে চলে। আর চায়নার চংকিং শহরে জায়গা কম থাকার কারণে এই ট্রেনের রাস্তাটি মানুষের বিল্ডিংয়ের মধ্যে দিয়ে চলে গেছে।